হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নতুন বছরের উপলক্ষে আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো সেটা হচ্ছে ওয়ালটন ফ্রিজারি। তো এখন কিন্তু আপনার নতুন বছর উপলক্ষে আমাদের যে ওয়ালটন শোরুমে তো এখন নতুন ডিজাইনের, ঠিক আছে, নতুন সবগুলো নতুন রকমের এখন নতুন ডিজাইনের যে ফ্রিজগুলা আসছে, ঠিক আছে, আগামীকাল আসছে। তো আজ আপনাদের সেই নতুন ডিজাইনের ফ্রিজগুলা এবং কি পুরাতন ডিজাইনের ফ্রিজগুলোও একটু দেখাবো। তো আপনাদের বেশিরভাগ আছে, আজ আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে নতুন ডিজাইনের যে ফ্রিজগুলো আগামীকাল আসছে, ঠিক আছে, আমাদের এক্সক্লুসিভ শোরুম এটা। তো আমাদের ঠিকানা তো আপনাদের বলে দেওয়া হয়েছে। আমাদের ঠিকানা হচ্ছে স্বপ্নপুরন ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার, গাজীপুর চৌরাস্তা, বসি সড়ক, তেলিপাড়া, ঠিক আছে। তো ভিউয়ার্স, চলেন আমরা বেশি দেরি না করে আজ আপনাদের দেখিয়ে দেই যে নতুন যে কোয়ালিটি সিস্টেমগুলো আসছে ফ্রিজের, তো সেগুলো সম্পর্কে এবং সেগুলো প্রাইস সম্পর্কে আজ আপনাদের জানাবো, ঠিক আছে। তো ভিউয়ার্স, চলেন বেশি দেরি না করে শুরু করা যাক। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন কোয়ালিটি সিস্টেম, ঠিক আছে, ফ্রিজগুলা। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা ফ্রিজ, ঠিক আছে। তো এইগুলা কিন্তু আগামীকালকে আসছে, তারপর আরও অনেকগুলো আছে, এগুলো স্টকে আছে, ঠিক আছে। আপনাদের সবগুলাই দেখাবো। তো এরপরে আপনাদের একটা একটা ফ্রিজের সাথে পরিচয় করে দেই, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিউ কালেকশন, ঠিক আছে। এটা দেখেন যে মডেল কোড সহ, ঠিক আছে। এটা দেখুন, এটা হচ্ছে আপনার WFC-3D8, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 348 লিটার হইতেছে আপনার ক্রস ভলিউম, আর নেট ভলিউম হচ্ছে আপনার 333 লিটার, ঠিক আছে। সবগুলা ইনভার্টার। এটা দেখুন কোয়ালিটি সিস্টেমটা। তো আপনাদের যদি এটার প্রাইসটা বলি, এটার প্রাইস হচ্ছে আপনার GDXX, এটা হচ্ছে আপনার 47,490 টাকা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 47,490 টাকা, ঠিক আছে। এটা কোয়ালিটি সিস্টেমটা দেখুন একটু। যদি এটা যদি আপনাদের ভিতরে যদি দেখাই, এটা হচ্ছে আপনার নর্মাল, ঠিক আছে। এটা হচ্ছে নর্মাল, দেখুন ভিতরে কোয়ালিটিটা, এটা হচ্ছে নর্মাল। তারপরে যদি আপনাদের ডিপটা দেখাই, তো ডিপটা দেখেন, এটা কিন্তু অনেক কোয়ালিটি সিস্টেমটা ভালো, ঠিক আছে। অনেক বড় ফ্রিজ এটা। আর এটা তো আপনাদের বলে দেওয়া হলো যে 348 লিটার, ঠিক আছে, 348/333। তো তারপরে যদি আপনাদের আরেকটা দেখায়, এটা হচ্ছে ইনভার্টার। তো এটা দেখুন, এটা হচ্ছে আপনার সবগুলাই ইনভার্টার। তো এটা দেখুন, এটা দেখতে পাচ্ছেন। আপনার যদি মডেল কোডটা যদি দেখাই, এটা আপনার নিউ কালেকশন, ঠিক আছে। তো এটার মডেল কোড হচ্ছে আপনার WFE-2H2, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার 382 লিটার হচ্ছে আপনার ক্রস ভলিউম, আর নেট ভলিউম হচ্ছে আপনার 265 লিটার, ঠিক আছে। সবগুলাই হইতেছে আপনার এ গ্রেড, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলাই এ গ্রেড। তো তারপরে যদি আপনাদের ফ্রিজের কোয়ালিটিটা দেখাই, তো ফ্রিজের কোয়ালিটিটা দেখুন, অনেক ভালো কোয়ালিটি সিস্টেম। এটা আপনার নিউ কালেকশন, ঠিক আছে, নতুন আসছে। এর ভিতরে কোয়ালিটি যদি একটু দেখেন, ভিতরে কোয়ালিটিটা, তো ভিতরে দেখেন অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে। এটা আপনার সবগুলো আপনার নিউ কালেকশন। তো আপনাদের যেটা দেখাইতেছে এগুলা সব আপনার নিউ কালেকশন, কালকে আসছে। তো আজ আপনাদের নিউ কালেকশনের যে আপনার ফ্রিজগুলো সেগুলো আপনাদের দেখাইতেছি। তো এটাও কোয়ালিটি সিস্টেমটা অনেক ভালো। তারপরে যদি আপনাদের আরেকটা দেখায়, এটা কালারটা একটু দেখেন, ঠিক আছে, অনেকটাই পরিবর্তন কালার। তারপরে আরেকটা দেখেন আকর্ষণীয় কালার, এটা দেখেন। তো এটা হচ্ছে আপনার এটাও কিন্তু নিউ কালেকশনই, ঠিক আছে। বাতির জন্য একটু আপনার ক্লিয়ারলিভাবে দেখা যাইতেছে না, ঠিক আছে। এটাও আপনার নিউ কালেকশন ফ্রিজ, এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার WFD-1F3, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 176 লিটার। এটা এর আগে ভিডিওতে আপনাদের দেখাইছি। তো এটা আরেকটা আসছে, এটা হলো আপনার নিউ ভার্সন, ঠিক আছে। এটা হচ্ছে 176 লিটার বাই আপনার 163, ঠিক আছে। তো এটা দেখেন নিউ কালেকশন, এটা সবগুলা ইনভার্টার। তো আপনাদের যদি বলি যে আরেকটা ফ্রিজ, এগুলা যে আজ এটা যে আপনার নিউ কালেকশন যে ফ্রিজগুলো আসছে সবগুলা কিন্তু আপনার এগুলার সবগুলার এখন কিন্তু আপনার যেগুলো ফ্রিজগুলো দেখাইলাম, বা এখানে আরও দেখেন আরও 2টা ফ্রিজ আছে, এগুলা সবগুলাই কিন্তু আপনার খাবার, ঠিক আছে, কোনো বরফ হবে না, ঠিক আছে। সবগুলা আপনার খাবার যেরকমভাবে সতেজ সতেজ থাকবে, ঠিক আছে, কোনো বরফ হবে না।
বরফ জমে থাকবে না। তারপরে আরেকটা কোয়ালিটি সিস্টেমটা দেখেন, এটা হচ্ছে আপনার WFD-1F3, এটা সেম একই, ঠিক আছে, এর আগে যেটা দেখালাম এটার 282 লিটার, এটা তো আপনাদের বলে দিয়েছে 200, এর আগে যে দেখালাম এটার প্রাইসটা, এটা হচ্ছে আপনার 282 লিটার, এটার ক্রস ভলিউম আর নেট ভলিউম হচ্ছে আপনার 265 লিটার, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 40,490 টাকায়, যেটার প্রাইস এটা আপনাদের বলে দেওয়ার আগে চলে গেছিলাম। এটার প্রাইস হচ্ছে আপনার 40,490 টাকা। আর 1F3 এটা তো জানেন, এর আগে বলে দেওয়া হয়েছে, এটা হচ্ছে আপনার 31,990 টাকা, এটা 31,990 টাকা। তো ভিউয়ার্স, তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নিউ কালেকশন, ঠিক আছে, এটা আপনার নিউ কালেকশন সবগুলাই। তো এটা যদি আপনাদের দেখাই, এটা আপনার কালো কালার, একটু কালোর মধ্যে একটু ঠিক আছে, এটা যদি দেখাই, এটা হচ্ছে আপনার 217 লিটার, এটা হচ্ছে ক্রস ভলিউম আর নেট ভলিউম হচ্ছে আপনার 183 লিটার, ঠিক আছে। এটা দেখুন, এটা অনেক ভালো কোয়ালিটি সিস্টেম, ঠিক আছে। তো এটার যে আপনার প্রাইসটা, ঠিক আছে, GDEL, এটার প্রাইস হচ্ছে আপনার 38,990 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 38,990 টাকা। এটার কালার কোয়ালিটির সিস্টেমটা আপনাদের ভালোভাবে দেখাতে পারতেছি না, কারণ এখানে একটু জায়গাটা কম, ঠিক আছে। তারপরে এটা দেখেন, এটার কোয়ালিটি সিস্টেম কিন্তু একই, এটা আর এটা, ঠিক আছে, একই ফ্রিজ, এটার কোয়ালিটিটা আলাদা, ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটি সিস্টেম। এটা আপনাদের বলছিলাম যে ইনভার্টার, সেটা হচ্ছে আপনার ফ্রিজে কিন্তু আপনার থাকবে না, ঠিক আছে, কোনো বরফ জমবে না, আপনার যেরকম সেরকমই থাকবে, আপনার খাবার যেরকম সতেজ সেরকমই থাকবে, কিন্তু কোনো বরফ হবে না, ঠিক আছে। খাবারের ভিতরে কোনো বরফ হবে না, আপনি মাছ বা মাংস রাখেন সেখানে কোনো বরফ হবে না, ঠিক আছে। তো সেখানে শুধু আপনার খাবারটা শুধু থাকবে, ঠিক আছে, মানে সতেজ থাকবে, কিন্তু কোনো বরফ হবে না। তো এগুলা হচ্ছে আপনার নতুন মডেলের। তারপরে আপনাদের যে যদি দেখাই যে আমাদের নিউ মডেলের যে ফ্রিজগুলা এর আগে আপনাদের দেখাইছি, ঠিক আছে। এরপরে আপনাদের যেগুলা দেখাবো, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের বর্তমানে যে আপনার কারখানার আপনার যে ভিতরে আছে, আমাদের গোডাউনের ভিতরে, তো সেগুলা আপনাদের দেখাবো, ঠিক আছে। এর আগেও আপনাদের এগুলা মডেল সম্পর্কে জানাইছি, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনাদের এখন দেখাই যে আমাদের যে ভিতরের যে আপনার যে নতুন ডিজাইনের ফ্রিজগুলা, তো আপনাদের সবগুলো এখন দেখাবো। তো ভিউয়ার্স, আমরা এখন গোডাউনে চলে যাব। তো ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে আমাদের গোডাউনে, ঠিক আছে, এটা দেখতেছেন যে আমাদের এই গোডাউনে যে ফ্রিজগুলা একটু গোডাউনে একটু অন্ধকার, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা ফ্রিজ 3D4, এটা হইতেছে 348 লিটার। তো আমাদের গোডাউনে কিন্তু আপনার ফ্রিজের অভাব নেই, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রিজগুলা প্রত্যেকটা মডেল নাম্বারই আপনাদের দেখাইতেছি, ঠিক আছে। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে স্বপ্নপুরন ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার, গাজীপুর চৌরাস্তা, বর্ষের সড়ক, তেলিপাড়া, ঠিক আছে, তেলিপাড়া। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রিজগুলা, ঠিক আছে। এরপরে আপনাদের আর একটু যদি ভিতরে যদি দেখাই, যে ভিতরে দেখেন, ঠিক আছে, যে অনেক, ঠিক আছে, ফ্রিজের অনেক ফ্রিজ আমাদের স্টকে আছে, ঠিক আছে। আমাদের যে গোডাউনের ভিতরে দেখেন অনেক ফ্রিজ আছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, যারা যে কোনো পণ্য আমাদের কাছ থেকে নিতে চান, ঠিক আছে, ফ্রিজ অর্ডার করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন। সেখানে দেখতে পারবেন ওয়ালটন যে অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে, সেখানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আপনার মডেল কোড দিয়ে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, তো আজ আপনাদের যে আমাদের গোডাউনের যে ফ্রিজটা সেটা দেখালাম। তো ভিউয়ার্স, আশা করি সব ভিডিওটি বুঝতে পারছেন। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি ভিডিওটি শেষ করছি। খুদা হাফেজ।